কৃষ্ণ। আজকে আমি একটি করতাল, যাকে বলা হয় মঞ্জিরা, সিম্বল মঞ্জিরা আনবক্স করতে যাচ্ছি। কিছুদিন আগে এই মঞ্জিরা পেয়ার করতাল আমি ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম, তো আজকে সেটি এসেছে। এখন আমি এই করতাল আনবক্সিং করতে যাচ্ছি। এর আগেও আমি অনেক কিছু ফ্লিপকার্টে অর্ডার করেছি। দেখি আজকে এই করতাল কেমন এসেছে। খুব সুন্দর বাইন্ডিং, বাহ, খুব সুন্দর। দেখুন আপনারা, খুব সুন্দর দুখানি করতাল, একজোড়া মঞ্জিরা বা করতাল বলা হয়। এই করতাল কীর্তনের একটি খুব গুরুত্বপূর্ণ যন্ত্র, কীর্তনকে খুব মধুরময় করে তোলে। বাহ, আই এম সো হ্যাপি। দেখুন এখানে লেখা আছে হরে কৃষ্ণ। দেখুন আপনারা, হরে কৃষ্ণ লেখা আছে। অবশ্যই আমি করতাল বাজাতে জানি না, তো আমি চেষ্টা করব শিখতে। এখনও শিখিনি। আমি মূলত একটু বাঁশি বাজাতে পারি। আওয়াজ খুব সুন্দর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম হরে হরে। খুব সুন্দর, ভালো এসেছে। তো সবাইকে আজকে এই পর্যন্ত, সবাইকে নমস্কার, হরে কৃষ্ণ।